সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা পাঠ করতে চলেছি কবি বিজয় গুপ্তের লেখা মনসামঙ্গল কাব্যের 15 নম্বর পালা অর্থাৎ লক্ষিন্দরের বিবাহের জোড়ানি পালা থেকে। এই কয়েকদিন কিছু কারণবশত আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্যে সত্যি আমি দুঃখিত। তো এবার থেকে সেই রেগুলারিটি আমি মেনটেন করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার এই পাঠ যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো শুরু করছি আজকের পর্ব। 15 লক্ষিন্দরের বিবাহের জোড়ানি পালা। 15-1। যখন গেলা তুমি দক্ষিণ শহর, 5 মাসের গর্ভ ছিল আমার উদর। গর্ভলক্ষণ পত্র দিলেক আনিয়া, পত্র দেখিয়া কেন বিস্ময় কর হিয়া। সুস্থির হইয়া বসো, বাটার তাম্বুল খাও, সুবক্ষণ করিয়া পুত্রের মুখ চাও। সোনার বচনে সাধু হরষিত মন, লক্ষিন্দরকে ধরি সাধু দিল আলিঙ্গন। লক্ষ লক্ষ চুম্ব দিল বদন কপালে, পুত্র পুত্র বলি চান্দ লইলে কোলে। গেল গেল ধন যত তোমার বালাই লইয়া, বয়স অধিক হইল না করাইছি বিয়া। কহিয়া চান্দর আনন্দিত মন, হেনকালে হয়ে গেল প্রভাত লক্ষণ। প্রভাত সময় কাক ডাকে ঘনে ঘন, শয্যাত্যাগী উঠে সাধুর নন্দন। প্রাতক্রীড়া করি সাধুর বাহিরে গমন, সাধু বলে শুনো কথা যত বন্ধুজন। বিবাহ করিব আমি সুন্দর লখাই, দিব্যকন্যা মিলাইয়া দেও কোন ঠাই। যে কথা বলিয়া চান্দ দৈবজ্ঞ ডাকিল, লক্ষিন্দরের কোষ্ঠীখানা খুলিয়া দেখাইল। রবি শুদ্ধ আছে বলি দৈবজ্ঞ কহিল, ইহা শুনি শোনেকা কান্দিতে লাগিল। তুমি নহে জানো প্রভু যতেক সংশয়, ভাবিয়া চিন্তিয়া আমি না দেখি উপায়। পদ্মাবতী দিল বর ঝালুয়ার মণ্ডপে, লখাই দংশিবে নাক বিয়ার রাত্রিতে। এত শুনি সদাগর উঠে মহারসে, আমার পুত্র মারিতে পারে কাহার সাহসে। শোনেকারে সম্বোধিয়া সদাগরে কয়, হেন সন্ধি করিব নাগের না রহিব ভয়। সদাগর বলে লগ্নাচার্য লগ্ন কর স্থির, বিয়া করাবো আমি কুমার লক্ষিন্দর। পশ্চিম দেশে কন্যা আছে কালিতারা নাম, সেই কন্যা দিয়া মোর নাহি কোনো কাম। উত্তর দেশে কন্যা আছে শিব দুর্গা, সেই কন্যা দিয়া মোর নাহি কোনো কাম। দক্ষিণ দেশে কন্যা আছে ভবানী তার নাম, সেই কন্যায় আমার হবে না কোনো কাম। পূর্ব দেশে আছে কন্যা করুণাময়ী নাম, সেই দিয়া না মম নাহি কোনো কাম। সদাগর বলে ঠাকুর মশাই শুনো দিয়া মন, বিদ্যা নামে কন্যার মম নাহি প্রয়োজন। ঈশান কোণে কন্যা আছে বেহুলা তার নাম, রূপবতী গুণবতী অতি অনুপম। উজানি নগরে আছে শাহে সদাগর তার নাম, শাহে সদাগরের কন্যা সে বেহুলা তার নাম। বেহুলা জিয়াইতে পারে 6 মাসের মরা, রূপে বিদ্যা ধরি তিনি মণি মনোহরা। 15-2। শিবের নন্দিনী বিঘ্ন বিনাশিনী, আমার আপদ হর, চলো বিষহরি নাগ সঙ্গে করি, আসিয়া আসনে উড়ো। তবে গুণ কথা সুর মন গাথা, গাইতে বাসনা মনে, শুনো মনসে মনের হরিষে, রাখিও তব চরণে। ব্রহ্মাদি দেবগণ না বুঝে তোমার মন, দেবগণ নাহি পায় ধ্যানে। তোমার মহিমা যত তাহা বা কহিব কত, তুমি দয়াময়ী মুক্তিদানে। তোমার চরণে গতি রহুক আমার মতি, ছায়া দেও অভয় চরণে। তুমি দেবী মহামায়া দেও মোরে পদছায়া, মুক্ত করো এ ভব বন্ধনে। 15-3। হেনকালে আসিল তথা সময় পণ্ডিত, কহিতে লাগিল তবে চান্দর বিদিত। শাহে নামে সদাগর উজানিতে ঘর, তাহার ঘরে কন্যা আছে পরম সুন্দর। অনেক পুরুষে করে শিবলিঙ্গ পূজা, অতি শুদ্ধভাবে পূজে দেবী দশভুজা। হয় হয় বলিয়া উঠিল বধূগণ, সকলে কহে সেই হয়তো সুজন। সভাকার অনুমতি চান্দে কহে কথা, আপনে যাইব আমি নাহিক অন্যথা।
দুই প্রহরের কালে পাইয়া শুভক্ষণ, যাত্রা করি চলিল সাধুর নন্দন। পূর্ণবসু নক্ষত্র তিথি একাদশী, লিখিয়া লইল লখাইয়ের নক্ষত্র রাশি। যোগকরণ তিথি ভালো বুধবার, যাত্রা করি চলিলে সাধুর কুমার। পাত্রমিত্র পুরোহিত করিয়া সংহতি, কন্যা দেখিতে যায় সাধু নরপতি। সহস্র হাজার পায়ে চলিল সত্তর, হস্তিপৃষ্ঠে চড়ি যায় সাধু সদাগর। মুক্তাসর নামে আছে শাহের পুখরী, তার পূর্ব পারে রহে চান্দ অধিকারী। এই মতে রহিলে সাধু সদাগর, বেহুলা শয়নে আছে আপন বাসর। পদ্মা বলে, নেতা তুমি শুনো দিয়া মন, চান্দর জন্য যাইতে হইল বেহুলার সদন। নিশিরাত্রে বেহুলা যে করেছে শয়ন, সেই স্থানে পদ্মা গিয়া দেখায় স্বপন। ওঠো ওঠো বেহুলা গো, কত নিদ্রা যাও, শিওরে মনসা দেবী চক্ষু মেলি চাও। মনে না ভাবিও দেখিয়া নাগ জাতি, মহাদেবের কন্যা আমি নাম পদ্মাবতী। হর হরিষিতে নিদ্রা যায় বেহুলা সুন্দরী, শিওরে বসিয়া স্বপ্নে কহেন বিষহরী। পদ্মাবতী বলে, বেহুলা শুনো তো বচন, মুক্তাসরে স্নানে তুমি যাও এইক্ষণ। সত্যভাবে কহিলাম আমি দেবী পদ্মাবতী, চান্দর পুত্র লক্ষিন্দর তোমার হবে পতি। আমার বচন তুমি না করিও আন, এইক্ষণে যাও তুমি মুক্তাসরে স্নান। আমার বচন যদি না শুনো অন্তরে, বিবাহ না হবে তব এবার বৎসরে। সাহেব ঘরে জন্মেছ হয়ে জাতির সরা, জন্মে জন্মে হও তুমি অনিরুদ্ধের দ্বারা। জাগিতে জাগিতে বেহুলা দেখিল স্বপন, নাগরথে পদ্মাবতী উঠিল গগন। চৈতন্য পাইয়া বেহুলা জুড়িল ক্রন্দন, কি বলিয়া আসিল সখীগণ। এইখানে আসিলেন দেবী বিষহরী, মোর তরে যুক্তি দিয়া গেলা নিজ পুরী। তোমার বিষম মায়া বুঝিতে না পারি, আমি না পাইলাম দেখা অভাগিনী নারী। আমারে ভান্ডিয়া তব কোন প্রয়োজন, বিষাদ ভাবিয়া বেহুলা জুড়িল ক্রন্দন। বেহুলার ক্রন্দনেতে স্থির নহে মন, কি করিয়া আসে যত সখীগণ। কে তোমারে বলিয়াছে নিষ্ঠুর বচন, ভাঙ্গিয়া কহ দেখি মনের বদন। অধিক দুঃখেতে বেহুলা কান্দে উচ্চরোলে, ধাইয়া সুমিত্রা আসিলেন বেহুলার স্থলে। সুমিত্রা বলে, বেহুলা কান্দ কি বা বুঝি, প্রাণের দোসর মাত্র তুমি এক ঝি। কি লাগিয়া কান্দ তুমি না বুঝিয়া আপনা, প্রাণের দোসর তুমি আঁচলের সোনা। বেহুলা বলে, শুনো মাতা আমার বচন, এখানে আজি আমি দেখেছি স্বপন। মুক্তাসরে স্নানে যাব সঙ্গে সখীগণ, ইহার কারণ আমি করেছি ক্রন্দন। তোলা জলে স্নান করিতে গায়ে পড়িছে ময়লা, সখীগণের সঙ্গে করি জলে করিব খেলা। কার্যের গৌরবে যদি তোমার আজ্ঞা পাই, 100 সখী সঙ্গে মুক্তাসরে যায়। বেহুলার কথা শুনি সুমিত্রা কুপিত, কোল হইতে বেহুলারে ফেলিল ভূমিত। পরপুরুষ চাহিতে তোমার এই ছলা, শুনিয়া লজ্জিতা বেহুলা কথা না বলিলা। এই সব কথা যদি কহিল বিস্তর, কোপ মনে গেলা নিজ পুরীর ভিতর। বার্তা পেয়ে আসিলে শাহে সদাগর, বেহুলার ক্রন্দনেতে হইল ফাফর। বেহুলা বেহুলা বলি ডাকে উচ্চ রায়, কোন হেতু কান্না তব না বুঝি নিশ্চয়। আদরেতে বেহুলাকে শাহে লয় কোলে, মুছিল চক্ষুর জল নেতের আঁচলে। বেহুলা বলে, পিতা শুনো দিয়া মন, এইখানে আমি দেখেছি স্বপন। মুক্তাসরে স্নানে যাব সঙ্গে সখীগণ, তাহার কারণে আমি করেছি ক্রন্দন। সাহে বলে, বেহুলা গো শুনহ বচন, মুক্তাসরে স্নানে তুমি যাও এইক্ষণ। রাজার কুমারী তুমি নহে ছোট জনা, সরোবরে স্নান করিবে তাহে নাহি মানা। এইক্ষণে যাও তুমি বিলম্ব নাহি আর, বাপের বচনে বেহুলার হরিষ অন্তর। সাহে বলে, মুক্তাসরে জঞ্জাল বিস্তর, স্নান সমর্পিয়া ঘরে আসিও সত্তর। নানা বেশ করি পরে রত্ন অলঙ্কার, সখীগণ লয়ে চলে মুক্ত সরোবর। মুক্তাসরে স্নানে যায় কৌতুক হইল বড়ি, সংবাদ পড়িল ভাই বলো রে লাচারি। 15-4 স্নানে চলিল বেহুলা শাহের কুমারী, আগে পাছে সখীগণ যায় সারি সারি। বাপে সাজাইয়া দিল শাহে বানিয়ার দোলা, মুখখানি পূর্ণিমার চাঁদ দন্তগুলি ছোলা। আগে নাহি যায় বেহুলা পাছে না যায় লাজে,
রহিয়া রহিয়া মঙ্গল গায়ে সখীগণ মাঝে। চাচোর মাথার কেশ চন্দন ললাটে, পূর্ণিমার চাঁদ যেন মেঘের নিকটে। দশন মুকুতাপতি অধরে তাম্বুল, নাসিকার শোভা যেন জিনি তিল ফুল। নৃত্যত যুগল যেন নয়নে কাজল, কমল উপরে যেন ভ্রমর যুগল। অর্ধস্থিত স্তন্দয় শোভে হৃদি পরি, সরোবর মধ্যে যেন কমলের করি। গজেন্দ্র গমনে বেহুলা ধীরে ধীরে যায়, মনসার চরণে বৈদ্য বিজয়গুপ্তে গায়। নানা পুষ্প তোলে বেহুলা গন্ধে মনোহর, শ্রীফল পত্র তুলিয়া পূজিল শঙ্কর। স্নান করিতে বেহুলার আনন্দিত মন, চঞ্চল নয়নে বেহুলা চাহে ঘনে ঘন। সরোবর পাড়ে আছে সাধুর নন্দন, বেহুলারে দেখি সবের আনন্দিত মন। কেহ স্মরি হরি হরি কেহ নারায়ণ, হেন নারী যায় যার মিলে সেই ভাগ্যবান। নেতার সনে যুক্তি করি দেবী পদ্মাবতী, তখনে ধরিল রূপ ব্রাহ্মণের জ্যোতি। বেহুলা আয়সে দেবী দেখিয়া তখনে, ঘাটেতে নামিয়া দেবী রহে নিজ মনে। বেহুলা ঘাটেতে আসি জ্যোতির তরে বলে, ঘাট ছাড়ি দেও মোরে স্নান করি জলে। চতুর্দিকে ঘাট আছে মুক্ত সরোবরে, অন্য ঘাটে যাও তুমি স্নান করিবারে। কল্ল করিয়াছি আমি তিথি একাদশী, চলিতে শকতি নাই আছি উপবাসী। এত রঙ্গে কথা কেন কেন এত ঠাট, স্নান করো গিয়া তুমি পশ্চিমের ঘাট। টাট মাঝো বাটি মাজো ব্রাহ্মণের জ্যোতি, ঘাট ছাড়ি দেও মোরে পুঁজি পদ্মাবতী। এতেক নাগরী বেহুলা আছে তাহে বল, লাফ দিয়া পড়িলে সরোবরের জল। চরণ গোথালি গেল ব্রাহ্মণীর গায়ে, সাপ দিয়া ব্রাহ্মণী বলিল উচ্চরায়। শুদ্ধভাবে হই যদি ব্রাহ্মণের জ্যোতি, বিবাহের রাত্রে খাইও নিজ পতি। ব্রহ্মসাপ জ্যোতি তবে দিল দীর্ঘ রায়ে, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়ে। 15-5 নহে যায় পা গোথালি, সাপ দিয়া দেও গালি। তোমার সাপেতে বলো মোর হবে কি, দেখিয়াছি যত সতী, রাত্রে করে উপপতি। আমার সহায় আছে মহাদেবের ঝি। পরিচয় দেও জ্যোতি তৈলাক্ত শরীরতি, মৎস্যখে কর জ্যোতিপনা। বাপ মোর অধিকারী ফেরেতে ফেলাইতে পারি, সংবাদ দিয়া আনি সর্বজনা। ভাই মোর 6 জন ধরে দেবে আলিঙ্গন, বেড়াও পুরুষ অন্বেষণে। খাড়া দেখি 2 স্তন পুরুষের যায় মন, বেড়াও তুমি পুরুষ অন্বেষণে। বাপের পুখরি মোর তাতে কিবা দায় তোর, মিছা গালি কেন দিলা আমা। সুখে করি জল কেলি তাহে মোরে পারো গালি, ভালো মতে শাস্তি দিব তোমা। যদি হই শুদ্ধমতি রক্ষা করবে পদ্মাবতী, তোমার গাইলে কি হবে আমা। চিত্ত দিয়া শুনো বসি আমি মনসার দাসী, জ্যোতি দেখে খেলিলাম তোমা। অনুমানে বুঝি বলে তোমার পাপের ফলে, অল্প বয়সে মরিল ব্রাহ্মণ। জ্যোতি বেশ নহে দেখি অসতির মধ্যে লেখি, পুরুষ চাহিতে বেড়াও ক্ষণে ঘন। জ্যোতি সন্ধ্যা করে তারা সব রহিছে ঘরে, রাজপথে কেন অকস্মাৎ। যার তার ঘরে যাও মৎস্য লুকাইয়া খাও, বৎসরে গর্ভপাত। এতেক শুনিয়া জ্যোতি মনে কোপ হইল অতি, বেউলার দিকে চাহে ঘনে ঘন। বিজয়গুপ্তে কবি কয় রসিকের মনে লয়, শুনিয়া হাসয় সর্বজন। 15-6 বেউলা বলে জ্যোতি তুমি শোনো দিয়া মন, মোর তরে সাপ তুমি দিলা কি কারণ। এককালে 2 জন জলমধ্যে যায়, ডুব দিয়া 2 জনে কোন বস্তু পায়। ডুব দিয়া 2 জনে জলে দিল ঝিম, বেউলা পূর্বেতে রইল মনসা পশ্চিম। হাতে সার দিয়া বেউলা জল ঘরে যায়, শঙ্খ সিন্দুর বেউলা জলমধ্যে পায়। হাত সার দিয়া যদি উঠে এককালে, আতপ তণ্ডুল ঘৃত পাইলে জলে। ইহা দেখি সর্বজন হরষিত হইল, সাধু সাধু করি সবে বেহুলা প্রশংসিল। সখীগণ লইয়া স্নান করে বেহুলা সুন্দরী, জ্যোতির তরে বলে বেহুলা অহংকার করি। জ্যোতি বলে বেহুলা শুনো আমার বচন, আইসো মোরা জলে ডুব দিব 2 জন।
বেহুলা বলে, যদি তোরে কি খুইব আর, স্বামী তুলি গালি পারো নহে ব্যবহার। আমার তরে গালি দিলা খাইতে নিজ পতি, জলে আমি কি পাই দেখো সম্প্রতি। এতে বলিয়া দোহে ডুব দিল জলে, কত দূরে গিয়া দুহে উঠিল সত্তরে। শঙ্খ সিন্দুর পায় বেহুলা সুন্দরী, জ্যোতির সামগ্রী পায় দেবী বিষহরী। ভিজা বস্ত্র এড়িয়া নির্মল বস্ত্র পরি, দূরে থাকিয়া দেখে চান্দ অধিকারী। 15-7 যত পুরো নারী আছে বেহুলার সঙ্গে, পুরী মধ্যে চলে সবে নানাবিধ রঙ্গে। শাহের বাড়ির পরে উত্তর নগর, তথায় পদ্মার পুরী পরম সুন্দর। সেই পুরী গেলা তবে বেহুলা সুন্দরী, ভক্তিভাবে স্তব করে দেবী বিষহরী। মোরে বর দেও মাগো দেবী পদ্মাবতী, চান্দর পুত্র লক্ষিন্দর হউক মোর পতি। চান্দ বলে, শুনো বাছা সুন্দর লখাই, মরা শৌল লইয়া তুমি যাও বেহুলার ঠাই। এতে শুনিয়া লখাই না করিল আন, মরা শৌল লইয়া গেল বেহুলা বিদ্যমান। লখাই বলে, শুনো বেহুলা আমার বচন, আচম্বিতে শৌল গোটা মরিল কি কারণ। শাহের কুমারী বেহুলা নানা মায়া জানে, কালিকার মন্ত্রে শৌল জিয়াইল তখনে। এতে দেখিয়া লখাই ভাবে মনে মনে, দেবের কুমারী বেহুলা বুঝি অনুমানে। শুভক্ষণে লখাই বেহুলা হইল দর্শন, কামবানে মনসা হরিল দোহার মন। কামবানে বিকল বেহুলা ধীরে হাঁটিয়া যায়, উলঙ্গ মাথার কেশ ধুলায় লোটায়। হাঁটিয়া বেহুলা ফিরি ফিরি চায়, সাপিনী দংশিলে যেন বিষে তনু ছায়। সখীগণ বলে বেহুলা স্থির করো হিয়া, লক্ষিন্দরের ঠাই তোমারে দিব বিয়া। আমার এই কথা কও গিয়া মায়ের ঠাই, রাজঘাটে দেখিয়া আইলাম বেহুলার জামাই। শাহের বাড়ি গেল চান্দ অধিকারী, কটক সহিতে চলে বড় শব্দ করি। বাহির মহলে রহে চান্দ সদাগর, দাড়ি জানাইল গিয়া শাহের গোচর। চান্দর কথা শুনি শাহে সদাগর, আথে ব্যথে বাহিরে সাধু আসিল সত্তর। বাহিরে মহলে বসিয়া দুইজন, রাজযোগ্য ব্যবহার করিল দুজন। দুইজনের পাত্রমিত্র বসিল বিস্তর, রাজনীতি কথা যত কহিল চন্দ্রধর। রাজ্যের যত কথা কহিল দুইজন, তবে ঘটকে কহে বিবাহের কথন। শাহের তরে যত কথা কহে মন্ত্রীগণ, যে কার্যে আসিয়াছি সাধু তাহে দেও মন। চান্দর বাপ জীব সাধু বণিক প্রধান, ধনের অন্ত নাই তার কুবের সমান। চান্দের পিতামহের নাম নীলাম্বর, পুরুষে রাজ্য চম্পকনগর। কাশ্যপ গোত্রচান্দ বণিক প্রধান, শাহের পাত্রে কহে তবে চান্দ বিদ্যমান। মণিরত্নে পূর্ণিত ভাণ্ডারের ঘর, ধনে জনে কুলে শিলে দুইতে শ্বশর। কনিষ্ঠ পুত্র চান্দর নাম লক্ষিন্দর, নানা গুণ ধরে লখাই পড়িয়াছে বিস্তর। চাঁদ বানিয়ার নিবেদনে সবে দেও মন, লখাইয়ের সঙ্গে কর গিয়া শুভ প্রয়োজন। শাহে বলে, কন্যা হইয়াছে বিয়া দিতে চাই, যোগ্য বর পাইলে কন্যা দিব তার ঠাই। সবে বলে, যোগ্য বর বাল লক্ষিন্দর, এই বরে কন্যা দেও শাহে সদাগর। এত শুনি সম্মত হইলা সদাগর, শাহে বলে, গণক আনি দিন ধার্য কর। মুকাই গণক বলি চান্দ ডাকে উচ্চস্বরে, পাজি হাতে করিয়াইল চান্দর গোচরে। পাজি বিচারিয়া তবে নাহি দেখে ভালো, বিবাহের দিনে দেখে সর্পের জঞ্জাল। তাহা দেখি ক্রুদ্ধ হইল সদাগর, চাপড় মারে গালের উপর। বিজয়গুপ্তে বলে, গাইন কৌতুক হইল বড়ি, এই কালে বল গাইন সরসলাচারী। 15-8 প্রথমে পাতিলা তুমি খড়ি, মনসা কাটিল গুয়া বাড়ি। দ্বিতীয় গণনা পরিপাটি, মহাজ্ঞান হরিলেক নটি। তৃতীয় গণনা কইল খড়ি, মরিল ওঝা শঙ্কু গারুরি। চতুর্থে গণনা কইল সার, 6 পুত্র মরিল আমার। পঞ্চমে গণনা কইল ভাও, সমুদ্রে ডুবিল 14 নাও। ষষ্ঠে গণনা কইলা খড়ি, তাহে বল নাগের হুড়াহুড়ি। এই তোমার গণনা সপ্তম,
ইহাতে রুশিল তোরে জম। মূর্খ হইয়া আইস সাধুর মেলে, এবার মরিবি দেশে গেলে। কি করিব তোমার মিছা বাদে, সবংশে গাড়িব এক খাদে। বিজয়গুপ্তের সরস বচন, মুকাই গণক করিল বন্ধন। 15-9। এতেক দেখিয়া পদ্মার চিন্তা হইল মন, নেতা নেতা বলি পদ্মা ডাকিল তখন। পদ্মা বলে, শোনো নেতা রজকের ঝি, বিহা না হইল লখাই মোর হবে কি। গণকে বলে, লগ্ন নাহি 6 মাস, বিহা না হইলে লখাইয়ের কার্য হয় নাশ। এত শুনিয়া নেতা কহে পদ্মার তরে, নারদকে পাঠাইয়া দাও লগ্ন করিবারে। নেতার বচনে পদ্মা স্থির করে মন, স্মরণ করা মাত্র আইল তপোধন। পদ্মা বলে, শুনো মুনি আমার বচন, লখাই বেহুলার বিয়া না হইল লগ্নের কারণ। আমার বচনে তুমি চলহ সত্তর, বিবাহের দিন করো গিয়া চাঁদের গোচর। পদ্মার বচনে চলিল মুনিবর, এই কালে বলো ভাই লাচারি সুন্দর। 15-10। চলিল নারদ মুনি পদ্মার বচন শুনি, সত্তরে উজানি নগরে। ভাঙা ছাতি দিয়ে মাথে, পুরাতন পাঁজি হাতে, বচনে নরের প্রাণ হরে। গণকের বেশ যত, স্বরূপে ধরিল তত, ত্রিদণ্ডী ধরিল গুণ। গণকের বেশে চলে, শুনো শুনো বাক্য বলে, উত্তরিল শাহের ভবন। উচ্চস্বরে পড়ে পাঁজি, দ্বাদশী তিথি আজি, নক্ষত্র হয়তো অশ্বিনী। 6 দণ্ড আয়ুষ্মান যোগ, তারপর সৌভাগ্য যোগ, দ্বাদশ দণ্ডের পর ত্রয়োদশী জানি। গণকে যত কয় চান্দ শুনিতে পায়, পাঁজি শুনি হইল হরষিত। বিজয়গুপ্ত বলে সার, হরিষ হইল সদাগর, গণক আসিল বিদিত। 15-11। চান্দ বলে অন্য গণক আনহ সত্তর, মুকাই না পারিবেক লগ্ন করিবার। হেনকালে দাঁড়ি আসো, চান্দর আগে কয়, আর গণক দ্বারে আসিয়াছে শুনো মহাশয়। চান্দ বলে, গণক কহি তোমার ঠাই, বিবাহ করাবো আমি সুন্দর লখাই। তরিতে করে করাবো বিয়া লখাই কুমার, জোটক শুদ্ধি বিচার লগ্ন করো দেখি তার। চান্দর কথা শুনিয়া গণকের হইল আশ, বিধি বিমুখ হইলে বুদ্ধি হয় নাশ। গণক বলে, যদি লগন করিতে চাই, বরকন্যার রাশি কহ আমার ঠাই। পৌরাণিক নফর আছে চান্দর বিদ্যমান, লখাই রাশি কহে গণকের স্থান। মেষ রাশি হয় যার, নক্ষত্র অশ্বিনী, নারীহন্তা কন্যা আর রোহিণী যে জানি। মাসের 27 দিনে এক লগ্ন আছে, শনি সোম উদয় হইয়াছে তার পাশে। তার পাছে দেখো তুমি ওহে সদাগর, এ মাসেতে দিন আমি নাহি দেখি আর। বৈশাখ মাসে যদি গেল দিন 3, তবে সে পাইবা সাধু ভালো মতো দিন। সভা করি বসি স্থির করে এই লগ্ন, ইহা অপেক্ষিলে আর নাহি দেখি লগ্ন। শূন্য লগ্ন করিতে নহেত উচিত, মাণিক্য দোহারি সাধু দিলেন তরিত। আবার গণিলে গণক অঙ্গুরি পাইয়া, ততক্ষণে যায় গণক বিদায় হইয়া। সম্মান পাইয়া গণক বড় তুষ্ট হইল, বিদায় মাগিয়া গণক তখনই চলিল। কতদূর গিয়া মুনির হইল স্মরণ, ফিরিয়া চাঁদের আগে চলিল তখন। চাঁদের সাক্ষাতে তবে করে নিবেদন, মুকুন্দেরে পাইলে দেশে করিব গমন। এতেক শুনিয়া সাধু না করিল আন, মুকুন্দেরে আনি দিল গণক বিদ্যমান। মুকুন্দেরে ছাড়ান করিয়া ভালো মতে, মানিক অঙ্গুরি দিল মুকুন্দের হাতে। বিদায় হইয়া মুনি নিজ ঘরে যায়, মনসার চরণে বৈদ্য বিজয়গুপ্তে গায়। 15-12। বাহিরে বসিল গিয়া সাধুর নন্দন, বিদায় মাঘো এখন সাধু মহাজন। সাহে বলে, তোমার সঙ্গে গুপ্ত প্রয়োজন, মোর ঘরে আজি তুমি করিবা ভোজন। সাহের কথা শুনিয়া বলিল সদাগর, দক্ষিণ পাটনে গেলাম করিতে ব্যাপার। ব্যাধির কারণে খাই লোহার কলাই ভাত, এতেক বলিয়া কলাই দিলেক সাক্ষাৎ। আঁচলে বান্ধিয়া কলাই লইল সত্তরে মিলিল গিয়া সুমাত্রার গোচর। আমার ঘরে অন্ন আজি খাইবে বেহাই, প্রথম ভোজনে খায় লোহার কলাই। ভোজন করিবে বেহাই চান্দ মহাজন, লৌহ কলাইর ভাত রান্ধিবে কোনজন। এতেক শুনিয়া রানী ভাবে মনে মন,
লোহার কলাইয়ের ভাত রান্ধিত কেমন। লোহার কলাই দেখিয়া হইল কম্পিত, বধূগণ ডাক দিয়া আনিল তরিত। বধূগণের ঠাই কহে শুনো শুনো হে বচন, লোহার কলাই রাঁধিতে পারিবে কোনজন। শিশুকালে হইয়াছে বিয়া তুমি তার সাক্ষী, লোহার কলাই রাঁধিতে কবু নাহি দেখি। বধূগণের বচন শুনিয়া পাইল লাজ, আপনি করিব রন্ধন এবা কোন কাজ। এতেক বলিয়া রানী করিলেন স্নান, স্নান করিয়া তবে চড়াইল রন্ধন। রন্ধন করিয়াছে সুমিত্রা, হেঁটে বহে জাল, গড় গড় করে কলাই না লয় উতাল। চন্দন কাষ্ঠ দিয়া বাড়াইল জাল, তথাপি দারুণ কলাই না লয় উতাল উতাল। আগর চন্দন পুড়িয়া বাড়াইল জাল, তথাপি দারুণ কলাই না লয় উতাল। লোহার কলাই না লয় উতাল, আগর চন্দন পুড়িয়া বাড়াইল জাল, তবুও দারুণ কলাই সিদ্ধ নহে বিরস বদন। রন্ধন এড়িয়া সুমিত্রা করয় ক্রন্দন, কান্দে সুমিত্রা রানী চড়াইয়া রন্ধন। না ফুটিল লোহার কলাই বিফল জীবন, হাঁটু ভাঙিয়া বাড়াইল জাল, এমন দারুণ কলাই না ধরে উতাল। স্ত্রীবধ অভাগিনী গলায় দিব কাতি, বণিক সমাজে আমি রাখিব অখ্যাতি। সাহে বলে কিবা কন্যা হইল মোর ঘরে, ডোলায় ভরিয়া কন্যা ডুবাব সাগরে। বিজয়গুপ্ত বলে সুমিত্রা না কর ক্রন্দন, বেহুলা করিবে লোহার কলাই রন্ধন। 15-13 আপন মন্দিরে আছে বেহুলা সুন্দরী, শিওরে বসিয়া স্বপন দেখান বিষহরী। গাতল গাতল বেহুলা কত নিদ্রা যাও, শিওরে মনসা দেবী চক্ষু মেলি চাও। ভোজন করিবে হেতা চান্দ সদাগর, লোহার কলাই গিয়া রান্ধ সত্তর। আনিয়া কুমার বাড়ি হইল কাঁচা সরা, কাঁচা হাড়ি আনহ জলেতে করি ভরা। আড়াইটি ইক্ষুপত্র দিয়া দেও জাল, ফুটিবে লোহার কলাই ঘুচিবে জঞ্জাল। লোহার কলাই হবে তুলা অবতার, এতেক বলিয়া পদ্মা হইল অন্তর। সুমিত্রা বলেন রতি যাও পাঠ করি, ডাক দিয়া আনো বেহুলা সুন্দরী। তরিত গমনে রতি যায় ঝাটে ঝাটে, আথে ব্যথে ধাইয়া গেল বেহুলার নিকটে। রতি বলে বেহুলা গো অবধান করো, সুমিত্রা ডাকেন তোমায় চলহ সত্তর। সুমিত্রা বলেন বেহুলা কি বলিব আর, চম্পক নগরের রাজা নাম চন্দ্রধর। তাহার পুত্র লক্ষিন্দর হইল তোমার বর, তোমার শ্বশুরে ভোজন করিবে ঘর। প্রথমে লোহার কলাই খায় সদাগর, লোহার কলাই রাঁধিতে মুই হইলাম ভোর। কত পুড়িলাম কাষ্ঠ রাঁধিতে কলাই, তবু সে হলো না সিদ্ধ কি হবে উপায়। পদ্মার বাক্য স্ফুরি বেহুলার আনন্দ অন্তর, কহিতে লাগিল কথা মায়ের গোচর। কাহার বলে আগো মা চড়াইল রন্ধন, পুড়িয়া ফেলিলা বাপের আগর চন্দন। শ্বশুরে আনিল কলাই পরীক্ষার তরে, লোহার কলাই খাইতে দেখেছ কোন নরে। মলমূত্র ধরে যে মানুষের কায়, কোন নরে সিদ্ধ করি লোহার কলাই খায়। বিজয়গুপ্ত বলে বেহুলা বিলম্ব না করো, আপনি আসিয়া সত্তর কলাই সিদ্ধ করো। স্নান করিয়া বেহুলা চড়াইল রন্ধন, ধূপ দীপ দিয়া অগ্নি করিল পূজন। কাঁচা হাড়ি কাঁচা সরা আনাইয়া তখন, সন্ধ্যা করিয়া পোজে পদ্মার চরণ। আড়াইটি ইক্ষুর পত্রে চড়াইয়া জাল, তবে সে লোহার কলাই লইল উথাল। বেহুলা রন্ধন করে পদ্মাবতীর বর, ফুটিয়া হইল অন্ন কলাইয়ের শোষর। ভোজন করিতে বসে চান্দ সদাগর, দেখিয়া বিস্মিত হইল সাধুর অন্তর। আঁচলে বাঁধিয়া কিছু লইল সত্তর, আচমন করিয়া উঠে চান্দ সদাগর। চান্দ বলে আর বিলম্বে কার্য নাই, কল্ল করাব বিয়া সুন্দর লখাই। সাধুকে বিদায় দিল সাহেব সদাগর, রাজযোগ্য ব্যবহার দিলে বিস্তর। সময়কে দিল সাহেব বহু অলঙ্কার, পাইক গণেরে দিল বহু ব্যবহার। দুই বেহাই কোলাকুলি করি কুতূহলে, মেলানি করিয়া সাধু নিজ ঘরে চলে। দোলায় চড়িয়া সাধু চলিল তড়িৎ, চম্পক নগরে গিয়া মিলিল আচম্বিত। পুরীর ভিতর চান্দ করিল গমন, সোমাই প্রভৃতি গেলা সোনাইর সদন। চান্দরে দেখিয়া সোনাই আসন তেজিল, বেহুলার প্রশংসা সাধু করিতে লাগিল। চান্দ বলে শোনে কা শুনহ বচন, কল্ল করাব বিয়া লখাই নন্দন। বিজয়গুপ্তে বলে গায়েন কৌতুক হইয়া বড়ি, সংবাদ পড়িল ভাই বলরে লাচারি। 15-14
উজানি নগরে বাস, শাহে নামে সদাগর, তার কন্যা বেহুলা সুন্দরী, রূপে বিদ্যা ধরি কিবা, জ্যোতিরে বলিল যে বা, শুনিলাম সকল সাক্ষাতে। মরা বাঁচাইতে পারে ডিঙা ডুবিলে সাগরে, অনায়াসে পারে সে তুলিতে। শুনিয়া বধূর গুণ সোনা আনন্দিত মন, আনন্দে জিজ্ঞাসে ঘনে ঘন। জয় দেও উচ্চরায়, আনন্দে মঙ্গল গায়, ভক্ত বিজয় গুপ্তের বচন। 15 শোনাই গো নিকটে আসিয়া কথা শুনো, কত কহিব বেহুলা বধূর গুণ। চান্দ বলে আগো সুন্দরী শোনাই, কল্ল করাব বিয়া সুন্দর লখাই। বেহুলা আসিছিল জল ভরিতে, দেখিলাম তাহারে সাক্ষাতে। বেহুলা আমার পরম সুন্দরী, সাক্ষাতে স্বর্গ বিদ্যাধরী। মরা শৌল দিলাম বেউলার হাতে, তাহা বেউলায়ে জিয়ায় সাক্ষাতে। বেউলায়ে মরিলে জিয়াইতে পারে মরা, ডুবিলে তুলিতে পারে ভরা। জ্যোতিরে বলিল যত ঠানে, তাহা মুই শুনিলাম কানে। বেহুলা বধূ ডুবে ডুবে যায়, শঙ্খ সিন্দুর জলে পায়। বেহুলার গুণ দেখো সাক্ষাৎ, লোহার কলই হইয়াছে ভাত। দেখিয়া বধূর গুণ কলা, শুনিয়া আনন্দিত হইলা। জয় জয় দিল উচ্চ রায়, সানন্দে বিজয় গুপ্তে গায়। 15-16 লক্ষিন্দরের বিয়া আনন্দিত হিয়া, বণিক সমাজে আনে গুয়া পান দিয়া। জোর হস্তে জ্ঞাতিগণে বলিল বচন, বিবাহ করাবো আমি লখাই নন্দন। চম্পক নগরের লোক সবে আনন্দিত, উচ্চস্বরে গান বাদ্য অতি সুললিত। দেবগণে পূজা করে যথাশাস্ত্র নিত, আর যত কার্য করে মঙ্গল বিহিত। রাজ্যে ঠাকুর চান্দধনে অন্ত নাই, নানাবিধ বিয়ার সজ্জা করে ঠাই ঠাই। হেনকালে বেলা হইল অবশেষ, জয় জয় দিয়া করে লখাইয়ের অধিবাস। পুত্রকোলে করিচান্দ বসিলা আসনে, উচ্চস্বরে বেদধ্বনি করয় ব্রাহ্মণে। ঘট পাতে ব্রাহ্মণে জয় জয় দিয়া, প্রথমে অধিবাস করে তৈলগন্ধ দিয়া। চতুর্দিকে ব্রাহ্মণে করে কোলাহল, তবে ছোঁয়ায় নিয়া ঘট মঙ্গল। ব্রাহ্মণগণে বাক্য পরে মনে কুতূহলে, স্বর্ণঘট ছোঁয়াইল লখাইয়ের কপালে। অধিবাস করাইল তবে বড় হরষিত, আপনার গৃহেতে গেল কুলপুরোহিত। রজনী প্রভাত হইল অরুণ উদয়, সানন্দ হইল বড় সাধুর হৃদয়। ফুল্লশ্রী গ্রামে বিজয় গুপ্তের নিবাস, পয়ার প্রবন্ধে বলি লখাইয়ের অধিবাস। প্রভাতে হইল যদি সূর্যের উদয়, সবাকারে সদাগর বলিছে বিনয়। চারিদিকে বাদ্য বাজে শুনি সুললিত, এই কালে বলো ভাই লাচারির গীত। 15-17 স্নান করি গঙ্গা জলে, বিচিত্র মণ্ডপ তলে করয়ে সদাগর। উচ্চারিয়া বলে হরি, স্তুতি বচন পড়ি, ধান্য দুর্বালয় হস্তপর। আনিয়া বাটের পাত, সিন্দুর গুলির তাত, ষোড়শ মাতৃকা পূজা করে। গোমায় লিপিয়া ছিটা, ধান্য দুর্বা সিন্দুরের ফোঁটা, প্রথমে পূজিল বসুন্ধরে। নাছিয়া খোলের খালি, আতপ তণ্ডুল ঢালি, পাত্রে পাত্রে রাখিল সকল। শাড়ি দিয়া গুয়া পান, কদলী কলা মর্তমান, প্রতি সজ্জায় মিষ্ট নারিকেল। অষ্টপাত্রে অষ্টধূতি, দক্ষিণা দিল যথাবিধি। বুঝিয়া বুঝিয়া পাত্রে করে দান। চান্দ করে নন্দীমুখ, পিতৃলোকের বাড়ে সুখ, বুদ্ধি করে চান্দ মতিমান। রজত কাঞ্চন পান, ভাণ্ডার ভাঙিয়া আন, আজও মোর সফল জীবন। পদ্মাবতী দর্শনে, সানন্দে বিজয় ভনে, যাহারে সদয় নারায়ণ। 15-18 রাজ্যের ঠাকুর চান্দ, ধনে অন্ত নাই, সবাকার সন্নিধান করে এক ঠাই। ভাট বিপ্রগণ আসিল বিস্তর, সকলের পরিতোষ করে সদাগর। ভট্টাচার্যের দিলা রজত কাঞ্চন, চক্রবর্তীরা পাইল ইহার নিয়ম।
অতি সামান্য পাইল করিচারি পণ, যোগী দেশান্তরে ছিল যত যত জন, তা সবার তরে দিল নানাবিধ ধন, এই রূপে বিদায় করিল সর্বজন। পাত্রমিত্র লয়ে সাধু বসিলা হরিষে, লক্ষিন্দর স্নান করে মায়ের আবাসে, স্নান করাইতে নারীগণ হইল হর্ষিত, এই কালে বল ভাই লাচারীর গীত, ললিত মধুর বাদ্য বাজে মনোহর, বিয়ার মঙ্গল স্নান করে লক্ষিন্দর। সতীপুত্রবতী যত বণিকের নারী, স্নানের সজ্জা লইয়া দাঁড়ায় সারি সারি, সম্মুখে প্রদীপ আনে জলপূর্ণ ঘট, আপনে শনিকা আইল পুত্রের নিকট, নারীগণে হুলাহুলি দিল জয় জয়, চৌদিকে নারীগণে মঙ্গল গীত গায়, পঞ্চস্বরে নানাবাদ্য বাজে মনোহর, বিয়ার মঙ্গল স্নান করে লক্ষিন্দর, চৌদিকে হুড়াহুড়ি জয় জোকার, কনক আসনে বসে সাধুর কুমার, পূর্ণঘট হাতে করি আর দধি ধান, কৌতুকে নারীগণে করে মঙ্গলগান, তিল তৈল আমলকি হরিদ্রা পিঠালি, লিপিয়া লখাইয়ের গায়ে কৌতুকে জল ঢালি, গায়কে গীত গায় শুনিতে সুললিত, স্নান করাইয়া নারীগণে হইয়া একত্রিত, পঞ্চনখে লিপিয়া রজকে ছোঁয়ায় খার, জাহ্নবীর জলে স্নান করায় বারবার, স্নান করি লক্ষিন্দর গায়ে তোলে জল, ভিজা বস্ত্র ছাড়িয়া ধুতি পড়িল নির্মল, আগর চন্দন চুয়া সুগন্ধি বিশেষ, ধূপের ধোঁয়া দিয়া বাসিত করে কেশ, বিচিত্র আসনে লখাই বসিল কৌতুকে, কনক দর্পণ নাপিত ধরিল সম্মুখে, জয় জয় হুলাহুলি মঙ্গলবাদ্য গীত, করিল ক্ষৌর কর্ম সাধুর নাপিত, পুত্রের মুখ দেখিয়া কৌতুক লাগে মায়, মনসার চরণে বৈদ্য বিজয়গুপ্তে গায়, পাত্রমিত্র পুরোহিত আসিল তড়িৎ, লক্ষিন্দরে বেরিয়া বসিল চারিভিত, নানা জাতি অলঙ্কার আনিল বিস্তর, দিব্যরূপে সাজাইল বীর লক্ষিন্দর, চান্দ বলে বলো ভাই সব চলো ঝাট করি, সকলে লইয়া যাব উজানি নগরী, চান্দ বচনে সবের আনন্দিত মতি, লখাইয়ের সঙ্গে যাইতে চলে শীঘ্র করি, চান্দর বলে আরে পুত্র প্রাণের লক্ষিন্দর, যাত্রা করি চলো ঝাটে উজানি নগর, নানা রত্ন অলঙ্কার দিতে লাগে গায়, যাত্রা করি লক্ষিন্দর উজানিতে যায়, বিয়ার বেশে লক্ষিন্দর উজানি করে ধারী, সংবাদ পড়িল ভাই বল রে লাচারি, স্বভাবে সুন্দর বড় চান্দর নন্দন, বিবাহের বেশে সাজে সাক্ষাৎ মদন, বিবাহের মঙ্গল যত করি রেক মায়, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়। 19 নম্বর। সাজিলেক নৃপবর সুন্দর লক্ষিন্দর, বিয়ার বেশে উজানিতে যায়, মধুর মৃদঙ্গ বাজে আনন্দিত সর্বরাজ্যে, চিরজীবী সাধুর কুমার, বিবাহে কুমার লড়ে বাপ মায়ের কৌতুক বাড়ে, নানা রত্নে সাজিল কুমার, সুবর্ণ মুকুট মাথে কনক দর্পণ হাতে, গলে শোভে গজমুক্তাহার, বীরবল খাড়ু পায় সোনার দোহার তায়, রতন কুণ্ডল দুই কানে, কস্তুরী চন্দন গন্ধে সর্বাঙ্গ লিপিত ছন্দে, অঞ্জনের অঞ্জন দুই আখি, পারিজাত পুষ্পের মালা ভরিয়া সকল গলা, সাক্ষাতে মদন হেন দেখি, ফুলপাটে পিড়ি পরে রতন অঙ্গুরি করে, বিচিত্র বসন দিল গায়ে, সুন্দর নূপুর পায় রুনু ঝুনু শব্দ তায়, রত্ন আভরণ শোভা পায়, লবঙ্গ বকুল মালা শোভিত করিল গলা, রূপেতে জিনিল রতিনাথে, কলার মাজুর লাল কনক ধুতুরা ভাল, দর্পণ কাটারি নিল হাতে, হৃদয়ে চিন্তিল শম্ভু আঁচলে বান্ধিল লেবু, চণ্ডীর নির্মাল্য মাথে দিল, বিদেশে কুমার যায় কাতর হৃদয় মায়, সুতের বদনে চুম্বন দিল, যত উপদেশ জানে কহিল লখাইয়ের কানে, আসিছিল হাত দিয়া মাথে, পুরাণ জালের কাঠি বান্ধিল কোমরে আটি, লোহার অঙ্গুরি দিল হাতে, লখাইরে লইয়া সাথে চলিলে হরষিতে, গীত বাদ্য হয় নানা মতে, আসিছিল নারীগণে সানন্দে বিজয় ভনে, মনসা চরণ ধরি মাথে। 16 নম্বর পালা। লোহার বাসর ঘর নির্মাণ পালা। 16-1।
কেহ হাসে, কেহ নাচে, কেহ গীত গায়, শুনিয়া চঞ্চল হইল দেবী মনসায়। নেতার সঙ্গে পদ্মাবতী যুক্তি করিয়া, কপটে শোনেকার মাসি হইল আসিয়া। এতেক নেতার সঙ্গে করিয়া যুকতি, মাসিরূপে চলিয়া গেল দেবী পদ্মাবতী। ঘাটের নিকটে রহিলা মন কুতূহল, দাসীগণ আসিল তথা ভরিবারে জল। পদ্মারে দেখিয়া তারা জিজ্ঞাসে উত্তর, কি নাম তোমার, হেতা কেন একেশ্বর? পদ্মা বলে, কর্ম কার্যতে আমি আসি, সংক্ষেপে কহিলাম আমি শোনেকার মাসি। সত্বরে জানাইল দাসী শোনেকার গোচর, আজ্ঞা পেয়ে লয়ে গেল পুরীর ভিতর। প্রণাম করিয়া সোনা দিলেক আসন, আসন পাইয়া দেবী বসিল তখন। পদ্মাবতী বলে, সোনায় শুনো কথা কই, অভাগিনী আসিয়াছে পতিপুত্র নাই। কোন জন্মে পুণ্য যেন করিয়াছি কি, তে কারণে আছো তুমি এক বুহিনঝি। বারে বারে তোমার উৎসব হয় তো বিশেষ, একবার তুমি মোরে না করো উদ্দেশ। একবার আসিয়াছি তোমার বাসর, সেই সময় জন্মিয়াছে তোমার লক্ষিন্দর। তোমার চরিত্রে মোর হৃদয় তাপ লাগে, আখি ভরি দেখি লখাই আনো মোর আগে। মাসির বলে শোনেকা লাজে ব্যাকুলি, উচ্চস্বরে ডাকে লখাই লখাই বলি। আমার বচন শুনো সুন্দর লখাই, আমার মাসিমা হইলে তোমার আয়। সতী পতিব্রতা মাসি তপেতে আগল, তার আশীর্বাদে হবে সর্বত্র মঙ্গল। মায়ের বচন তবে লখাইয়ের মনে লয়, সপটে প্রণাম করে মনসার পায়। মাথা ভরিয়া লইল পায়ের ধুলি, আশীর্বাদ ছলে দেবী লখাইরে পারে গালি। দেবী বলে, উঠো বীর বাল লক্ষিন্দর, শাস্ত্রে পণ্ডিত হও ধনের ঈশ্বর। তোমার তরে বর দিল মহামায়া, শ্রীরামের বিক্রম হোক মদনের কায়া। শুভ দৃষ্টে তোমারে দেখুক বাপ মায়, পিয়ার রাত্রে প্রাণ দেও কাল সর্পের ঘায়। সাপ দিয়া পদ্মাবতী মনে মনে গণে, পদ্মা যত গালি পারে শোনেকা তা শুনে। মায়ের দারুণ প্রাণ সুখে মন নাই, বুকে ঘা দিয়া বলে কি করিল গোসাই। সোনা বলে, মাসি তোর কি ছাড় চরিত, হিত কথা বলিতে কেন বল বিপরীত। সবে এক পুত্র মোর নির্ধনের ধন, বিনা দোষে তারে গালি দিলা কি কারণ। প্রণাম করিয়া তোমারে বলিছে নমস্কার, বিনা দোষে গালি দেও একই ব্যবহার। তবে জানিলাম মাসি তোর দারুণ হিয়া, কে আনিল মাসি তোরে হাতে গুয়া দিয়া। মোর ঘর হইতে মাসি চলহ সত্তর, এসব শুনিলে প্রভু করিবে অথান্তর। পদ্মা বলে, শোনেকা আর কত বল, অতিবৃদ্ধ হইয়াছি পাকিয়াছে চুল। কর্ণেতে না শুনি আমি, চক্ষুতে দেখি ঘোর, যমের মুখে ছাই দিয়া মৃত্যু নাই মোর। হাঁটিয়া আসিতে কিবা পাইলাম শ্রম, বল বুদ্ধি খেপাইল উপজিল ভ্রম। পথে আসিতে কিবা হইয়াছে মুই কেন গালি দিলাম বুইনঝি পো। শোনেকা বলে, মাসি চুপ করি রহ, ভালো নাহি বাসি আমি তুমি যাহা কহ। পদ্মার সঙ্গে সোনা করে হুড়াহুড়ি, চান্দরে জানাইল গিয়া বেলা নামে চেরি। আচ্ছা, বার্তা পাইয়া চান্দ চিনতে মনে মন, সোনাইরে মাসি হইলে গালি দিবে কি কারণ। এতেক বলিয়া চান্দ উভা লড়ে ধায়, লড় দিয়া আসিল চান্দ শোনেকার যথায়। কোপমনে বলে চান্দ, কোথা গেল বুড়ি, পদ্মাবতীর প্রাণ কাঁপে যেন কলার মঞ্জুরি। তর্জে গর্জে চান্দ হেতাল গোটা লাড়ে, সম্ভ্রমে পলায় পদ্মা শোনেকার আড়ে। হাতে হাতে কচালে দন্ত কর্মর, নিজ মূর্তি ধরিয়া পদ্মা উঠিয়া দিল লড়। আকাশে উঠিয়া পদ্মা করিল ভার, উচ্চস্বরে চান্দ বলে ধর ধর। চান্দ বলে, কানি পলাইয়া গেল ডরে, কোন অহংকারে তুই আসিলি মোর ঘরে। পদ্মারে গালি দিয়া রহিলা সোনার কাছে, কান্দে শোনেকা হেতা সাধু তাহা পোছে। চাঁদের বাক্যে শোনেকার ভয় লাগে গায়, প্রণাম করিয়া বলে স্বামীর দুই পায়। পূর্বজন্মে জানি কত করিলাম পাপ, পদে পদে বিধি মোরে দিল এত তাপ। অক্ষণেও পদ্মাবতী সাপিল মোর আগে, বিবাহ রাত্রি লক্ষিন্দর দংশিবে কাল নাগে।
পদ্মার দারুণ সাপে মনে লাগে ব্যথা, আজি স্মরিলাম আমি পূর্বকালের কথা। ঝালুয়ার ঘরেতে আছে মনসার ঘর, তথায় পাইলাম বর মনসার নিকট। বর দিয়া কহে শুনো সোনা অভাগিনী, বিয়ার রাত্রে তোমার পুত্র হারাবে পরাণী। দেবতার সত্যবাণী কবু নাহি আন, বুঝিয়া করহ কার্য যে হয় সন্নিধান। চম্পক নগর মধ্যে দেও তো ঘোষণা, নৃত্য গীত বাদ্য আর বিয়া করো মানা। সোনেকার বচনে চান্দর বড় হইল হাস, এই মুখে করো তুমি আমার গৃহবাস। লক্ষিন্দরের বিয়া শুনি সর্বলোকে সুখী, কেন বা কাঁদিছ প্রিয়ে হয়ে অধমুখী। স্বামীর বলে সোনেকার দুঃখ লাগে গায়ে, ভূমিষ্ঠ হইয়া পড়ে স্বামীর দুই পায়। কোনো অপরাধ করি নাই বিধাতার ঠাই, তবে কেন এত তাপ দিতেছ গোসাই। চান্দ বলে শুনো প্রিয়ে আমার উত্তর, মহাদেব আমারে দিয়াছেন পুত্রবর। প্রকারে প্রবন্ধে আজি করিব উপায়, বিবাহের রাত্রি গেলে নাহি আর ভয়। 16-2 লোহার মন্দির ঘর করিব গঠন, তাহার মধ্যে রজনীতে থুইব 2 জন। গারুড়িয়া ওঝা থব চৌদিকে রক্ষক, দেখিয়া পলায় যেন বাসুকী তক্ষক। স্বামীর কথায় সোনেকা খানিক হইল স্থির, সোনার আবাস হইতে চান্দ হইলা বাহির। বিপরীত কর্ম করিতে চান্দ ভালো জানে, 1400 কর্মকার ডাক দিয়া আনে। তারাপতি কর্মকার সকলের প্রধান, অধিক গুণ তাহার জানে সর্বকাম। দীর্ঘ দীর্ঘ হাত পা, মাথায় কাটা চুল, ডান হাতে হাতুড় বাম হাতে তেঁতুল। পিঙ্গল মাথার চুল বোকা কাকুলি, নাকে মুখে পড়িয়াছে আগুনের ছালি। লক্ষে গোপদারি দেখিতে বিকট, হাত সানে কামার সব আসিল নিকট। চান্দ বলে শুনো বাক্য কর্মকার ভায়া, যে বাক্য বলি আমি শুনো মন দিয়া। বিয়াতে লখাই আজি যাইবে উজানি, ছল পাইয়া ছলে পাছে লঘু জাতি কানি। মোর ঘরে আসিয়া বলিছে বীর দর্পে, বিয়ার রাত্রে লক্ষিন্দর দংশিবে কাল সর্পে। ঘরে বসি নানাকার খাও কিছু নাহি তার, আজি যে জানিব ভাই চাতুরি তোমার। স্ত্রী পুত্রের দয়া থাকে প্রাণে থাকে ডর, সবে মিলি করো ঘর লোহার বাসর। শীঘ্র করি কার্যে মন দেও গো তোমরা, 2 প্রহরের মধ্যে বাসর করিবা সারা। সুন্দর লোহার ঘর নাহি কাঠ পাট, এক ভিতে দ্বার থুইয়া লাগাও কপাট। কুলুপ কপাট চাপিও এক ভাই, বায়ু না সঞ্চারে যেন পিঁপড়া না যায়। সকল কামারে মিলি ঝাঁটে কর তারা, 2 প্রহরের মধ্যে কর হইল চাহে সারা। আবাসের পূর্ব দিকে স্থান মনোহর, সেইখানে গাঢ় গিয়া লোহার বাসর। চান্দর আগে তারাপতি হাত জোড়ে কয়, পণ্ডিত সুন্দর তুমি অতি শুদ্ধ কায়। তোমার আজ্ঞা লঙ্ঘিতে প্রাণে বাসি ডর, সকলে গড়িয়া দিব লোহার বাসর। সেবা দিয়া কর্মকার সাধুর স্থানে কহে, বাসরের ওজন করি দেও মহাশয়ে। এতেক শুনিয়া চান্দ কামারের বচন, জুখিয়া মাপিয়া ভিটা করহ ওজন। আপনার হস্তে মাপ উভদ 7 গজ, দৈর্ঘ্যে 7 গজ প্রমাণ আড়ে 6 গজ। ভিটির ওজন যদি সদাগর করিল, তাহা দেখি তারাপতি হরষিত হইল। সকল কামারে মিলি করিলেক ধ্যান, বিশ্বকর্মা স্মরি সবে পাতিল দোকান। গাবড় পাইক লইয়া যায় হাজার হাজার, ভাণ্ডার হইতে লোহা নেয় গোলার অঙ্গার। বিদায় লইয়া কর্মকার চলে আথে ব্যথে, ঘরে স্থান ভাও গিয়া করে ভালো মতে। সকল পাইক লইয়া একত্রে করিল মেলা, ভাণ্ডার হইতে আনে লোহা অঙ্গারের ছালা। পর্বত প্রমাণ লোহা থুইল রাশি রাশি, দোকানের অগ্নি দেখি বড় ভয়ে বাসি। কেহ লোহা পোড়া দেয় কেহ তাই হাতি, আগুনে পুড়িয়া লোহা করিলেক পাতি। অগ্নিহেন জলে লোহা দেখি লাগে ভয়, প্রভাত কালেতে যেন সূর্যের উদয়। অতি তাপ হইল লোহা অগ্নির সমান। দোহাতিয়া বাড়ি দিয়া করে খান।
লোহা তাতাইয়া কামারগণ করে গণ্ডগোল, কেহ বলে আতা তাতা, কেহ বলে তোল। একেবারে কামারগণ করে হুড়াহুড়ি, কামারের বোলচাল হাতুড়ের বাড়ি। কামারের হুড়াহুড়ি লোহার ঝনঝনি, নাগে ফোফায় যেন হাতিয়ার শব্দ শুনি। অতি শীঘ্র অগ্নিজলে গায়ে পড়ে ঘাম, কেহ গড়ে লোহার ভিটি, কেহ গড়ে থাম। হাজারে হাজারে কামার করে কিলকিল, কেহ গড়ে কপাট, কেহ গড়ে খিল। তারাপতি কর্মকার চাতুরি ভালো জানে, বাছিয়া বাছিয়া কামার লইল জনে জনে। বিশ্বকর্মা স্মরিয়া স্মরিল দেবী আই, বিরাট ব্যাকা ভাঙিয়া যুগল ঠাই ঠাই। আরে 7 গজ নয় গজ দীর্ঘে, প্রমাণ করিল ঘর 9 গজ উভে। ঝাঁটিতে সারিয়া কামার করে তরা, খুঁটির উপর চড়িয়া ঘর করে সারা। চাল গড়িয়া তারাপতি হাতে লইল রুয়া, কষিয়া বান্ধিয়া তবে দাঁড় করে টুয়া। ঘর বান্ধিয়া কামার নামিল ভূমিত, চারিখান লোহার বেড়া দিল চারি ভিত। আগাগোড়া জোড়াইয়া বাসরে দিল ভাও, পিঁপড়ার সঞ্চার নাই না সঞ্চারে বাও। চান্দর কার্যে কর্মকারের মনের আশা অতি, কোণে কোণে মিলাইয়া দিল লোহার পাতি। ঘর নির্মাইয়া তারা ঘরে গেল ঝাট, এক ভিতে দ্বার থুইয়া লাগাইল কবাট। বাহির দিয়া তবে সর্বলোকে চাই, থাকুক অন্যের কাজ বায়ু গতি নাই। নির্মাইল লোহার ঘর অতি আনন্দিত, পাত্রমিত্র লইয়া চান্দ আসিল তৈরিত। লোহার ঘর দেখিয়া হাসেন কৌতুকে, তারাপতি লইয়া চান্দ ঘরের ভিতর ঢোকে। আখি মেলিয়া চাহে ঘরের চারিপাশে, সুতার সঞ্চার নাই বায়ু না প্রকাশে। 7-5 ভাবিয়া চান্দ চিত্ত করে সার, জনে জনে ইনাম দিয়া পাঠায় কামার। লোহার ঘর গড়িয়া যায় কামার সকল, নেতার সঙ্গে পদ্মাবতী চিন্তিয়া বিকল। 16-3 দেবী বলেন নেতা কি হবে উপায়, বাসর গড়িয়া কামার এখন ঘরে যায়। মোরে বুদ্ধি বলো নেতা রজকের ঝি, বানাইল লোহার ঘর এখন করি কি। নির্মল লোহার ঘর কোন ছিদ্র নাহি, কোনো ছিদ্র নাহি, কোন রূপে মোর নাগে দংশিবে লখাই। আজ রাত্রিতে লখাই দংশিতে না পারি, বিবাদে জিনিল মোরে চান্দ অধিকারী। নেতা বলে পদ্মাবতী শুনহ বচন, কামারেরা সবে ঘর করিছে গঠন। তরিত গমনে তুমি তার স্থানে যাও, হিতোপদেশ কথা কিছু গিয়া কও। কামারের কাছে যাও মোর যুক্তি আসে, যেই মুখে কণ্টক বৈশে সেই মুখে খসে। নেতার বলে পদ্মাবতী মনে মনে পাঁচে, নিজ মূর্তি ধরিয়া গেল কামারের কাছে। তরিত করিয়া হাটে যেন দূর পথে, সম্মুখে দেখিল কামার পদ্মা নাগরথে। দূরেতে পদ্মারে দেখি কামার চিন্তিত, কোথা হইতে নাগরথ আসিল আচম্বিত। রহ রহ বলিয়া পদ্মা ডাক দিল কোপে, 1400 কামার রহিল এক চাপে। পদ্মা বলেন শুনো কামার তারাপতি, মহাদেবের কন্যা আমি দেবী পদ্মাবতী। চান্দর্শনে বাদ মোর সর্বলোকে জানে, তাহার কার্য সাধিতে আসিলাম তোমার স্থানে। আমার বচন শুনো না হইও চিন্তিত, এক কোণে ছিদ্র গিয়া রাখো তরিত। পুত্রের কারণে মোরে নানা মন্দ কয়, আজ রাত্রিতে তাহার বংশ করিব ক্ষয়। শিমুল তুলা দিয়া আচ্ছাদিও মুখে, শতেকবার চাহিলে যেন চান্দ নাহি দেখে। লোহার ঘরে ছিদ্র রাখো কহিলাম তোমার ঠাই, আমি তুষ্ট হইলে তোমার যমের ভয় নাই। পদ্মার বচনে কামারের মন অসুস্থ, প্রণাম পূর্বক কহে জোর করি হস্ত। অষ্টনাগের মাতা তুমি পূজে দেব গণে, তুমি নষ্ট করিলে রাখিবে কোন জনে। আর দেব নহে তুমি মহাদেবের ঝি, আপনে সকলে জানো মুই বলবো কি। আমি তো মনুষ্য জাতিহীন কর্মকার, আপনি আমারে সাধো এ কোন ব্যবহার। যাহার লবণ খাই তাহার কর্ম করি, আরের কোপে ভয় নাই চান্দর কোপে মরি। অন্য দোষ পাইলে চান্দ ততক্ষণে মারে, কাহার প্রাণ তাহার ঘরে ছিদ্র থুইতে পারে। চান্দ যেমন কহে তেমন কর্ম করি, চান্দর বাক্য আমি কবু খণ্ডাইতে না পারি। এখানে আমারে সাধ বিষহরি আয়, পূর্বে কেন এ কথা না কহিলাম ওর ঠাই। হেরো দেখো রাজপ্রাসাদ পাইয়া মাত্র আসি,
এইখানে যাইতে আমি চান্দর ভয় বাসি। আপনে দেখেছে ঘর চান্দ অধিকারী, কোন প্রাণে সেই ঘরে ছিদ্র থুইতে পারি। কোপ করো তাপ করো যে হয় উচিত, লোহার ঘরে ছিদ্র থুইতে বড় বাসি ভিত। আমার ঘর হইতে মা তোমার কোনো কার্য নাই, আর উপায় দংশ গিয়া সুন্দর লখায়। এতে শুনিয়া ক্রুদ্ধ হইল পদ্মাবতী, বিজয়গুপ্তের রচে পুঁথি করিয়া প্রণতি। 16-4 লইব লখাইর জীবন, রাখিবে কোন জন, মোর সনে কে করে বিবাদ। নাশিব তাহার বংশ, সমূলে করিব ধ্বংস, কুচাইব বিবাদের স্বাদ। আমারে কে নাহি জানে, গৌরীরে বধিলাম প্রাণে, মহাদেব বিষে অচেতন। আমি শুভ দৃষ্টি করি, বাঁচাইলাম ত্রিপুরারি, মোরে শঙ্কা করে দেবগণ। খণ্ডিল চান্দর বাদ, তোমার আজি প্রমাদ, শুনোক আমার বচন। শুনোক আমার দুরাচারী, অনিরুদ্ধ উষা হরি, যমসনে করিলাম রণ। লইয়া আইলাম আপন পুরী, যম গেল রণে হারি, লজ্জা পাইল রবির নন্দন। শুনেছ ওঝা শঙ্কুরায়, প্রাণ দিল মোর ঘায়, অদ্যপিও ঘোষে ত্রিভুবন। তোমরা সামান্য নর, যদি শুভ ইচ্ছা কর, পাশরেতে আসো ছিদ্র করি। কহিলাম সারাৎসার, নহিলে নাহি নিস্তার, মোর নাম জানো বিষহরি। অতি সূক্ষ্ম কর ছিদ্র, রহিবে নহিলে ভদ্র, সত্যবাক্য জানিও আমার। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, বড় ভয় পাইল কামার। 16-5 কামারের বলে পদ্মা চলিলে কোপে, অধিক্রতে পদ্মাবতী থর থর কাঁপে। দেবী মূর্তি এড়িয়া নাগিনী মূর্তি ধরে, সহস্র ফনা হইল দেখিতে ভয় করে। কোপ মনে পদ্মাবতী করে ছটফট, আচম্বিতে বামে দেখে মহাবৃক্ষ বট। সেই বট গাছে দেবী মারিলেন ছোপ, প্রলয়ে অগ্নি যেন করেছে আটপ। যে বিষে মোহ হইল দেব অধিকারী, কাহার প্রাণে হেন বিষ হইতে পারি। তেজবন্ত বৃক্ষ গোটা অতি উচ্চকায়, ভস্য হইল সেই বৃক্ষ মনসার ঘায়। চিরকাল বৃক্ষকোটা যেন সুমেরু, পদ্মার খায় ভস্য হইল সেই তরু। মনসার চরিত্রে কামার হইল চিন্তিত, মোহ গেল কতজন পড়িল ভূমিত। বাপ মা ভাই বলি কেহ ডাক ছাড়ি, চিৎকার ছাড়িয়া কেহ যায় গড়াগড়ি। যত যত পক্ষীগণ করিয়াছিল মেলা, বিষজালে পুড়িয়া পুড়িল বৃক্ষতলা। এসব দেখিয়া ভয়ে কাঁপে হিয়া, সাহস করি তারাপতি সম্মুখ হইল গিয়া। পদ্মাবতী বলে শুনো অবোধ কামার, মরিবার তরে কোপ বাড়াও আমার। এই যে বৃক্ষ গোটা হইয়াছে ছারখার, হেন বৃক্ষ গোটা দেখো জিয়াই আরবার। এতে বলিয়া দেবী স্থির করে মন, সেই বর্ষ লইয়া মন্ত্র জপিল তখন। মহাদেবের কন্যা দেবী নানা মায়া জানে, আরবার বৃক্ষ গোটা জিয়াইল আপনে। গাছের মূলে দেবী জপিল মহাজ্ঞান, পূর্বে যেমন ছিল বৃক্ষ হইল তেমন। পক্ষী যত বৃক্ষ শনে হইয়াছিল পোড়া, পদ্মার প্রতাপে সব আকাশে করে উড়া। এতে দেখিয়া কামার মনে পাইল ভয়, জোর হাত করিয়া বলিল বিনয়। তারাপতি বলে শুনো জগৎগৌরী আয়, তুমি মারো চান্দ মারুক, মরণ এরার নাই। চান্দ মারিলে মরিব একজন, বংশ সমেত তুমি এখন করিবা নিধন। তুষ্ট হইয়া ঘরে চলে পদ্মাবতী আয়, তোমার কার্যে হেরাও দেখো চান্দর ঠাই যাই। এই বর মাঘী মাঘ তোমার দুই পায়, অসময় কালে তুমি হইবা সহায়। কামারের বচনে হাসেন দেবী আয়, আমি বিদ্যমানে তোমার কোনো দুঃখ নাই। বর দিয়া পদ্মাবতী গেলা অন্তরিক্ষে, তারাপতি গেল তবে চাঁদের সাক্ষাতে। অনেক ভাবিয়া যুক্তি করিল নিশ্চয়, আরবার কামারগণ চান্দর ঠাই যায়। কর্মকার দেখিয়া পুছিল সদাগর, ফিরিয়া তোমরা কেন আসিলা আরবার। কর্মকার বলে শুনো সাধু মহাশয়, যে কার্যে আসিয়াছি তাহা কহিতে বাসি ভয়। তোমার লবণে মোদের বাঁচিয়াছে প্রাণ, ভয় বাসি করিতে তোমার কথা আন। জন কয়েক ছাওয়াল ছিল অবোধ চরিত, আথে ব্যথে গড়িয়াছে কার্যে না দিতে চিত। অতি বড় কাঁচা লোহা আছিল তাহার ঠাই, হেন লোহা লাগাইয়াছে করিতে ডরাই। করিবার কালে কেন না করিলাম বিচার, পথে যাইতে তাহার বার্তা পাইলাম সার।
ছিদ্র চাহিতে তোমার বৈরী পাছে ছলে, না জানি প্রকাশ পাইলে কিবা দৈব ফলে। যদি আজ্ঞা কর মোরে রাজ্যের ঠাকুর, উড়ানিয়া লোহাখানি কাটিয়া করি দূর। পণ্ডিতের বুদ্ধি টোটে আপদ সময়, কামারের কথা এখন চান্দর মনে লয়। হিত বাক্যে কোপ করে সেজন বর্বর, আপনার সুখে গড় লোহার বাসর। চান্দর বলে কর্মকার পাইয়া অবসর, তরিত গমনে গেলা যথা লোহার ঘর। চালে উঠিল গিয়া মনের কৌতুকে কৌতুকে, অন্তরিক্ষে পদ্মাবতী নাগরতে দেখে। চান্দর বংশনাশ করিতে হাতুড় লইল হাতে, কার্য পাইয়া চতুর্দিকে চাহে আথে ব্যথে। বাটালিতে ঘা দিয়া লোহা করিল চূর, সভা হইতে তারাপতি গঠনে চতুর। মিছামিছি টাকিটুকি করিয়া বড় বড়, হাতুড়ের ঘা দিয়া চাল করিল দড়। বাটালিতে ঘা দিয়া চাল করিল পার, অন্ন আসিতে নারে সুতার সঞ্চার। লক্ষিন্দরের মরণপথ থুইল ভালো মতে, তুলা দিয়া কর্মকার ঢাকে আথে ব্যথে। সকল কামারে দেখে উভা করি আখি, এক তিল ছিদ্র নাহি ঘরের মধ্যে দেখি। চাল হইতে কর্মকার নামে ভূমি তলে, ঘর দেখিতে সদাগর আসিল কৌতূহলে। উলটি পালটি ঘর ঘন ঘন চাহি, নিরিখিল লোহার ঘরে কোনো ছিদ্র নাহি। লোহার ঘর দেখিয়া সাধু হরিষ অপার, গুয়া পান দিয়া তবে পাঠাইল কামার। ঘরেতে কামারগণ চলে আথে ব্যথে, অন্তরিক্ষে পদ্মাবতী হাসেন নাগরথে। তারাপতি কামারেরে পদ্মা দিল বর, চিরকাল জিও তুমি দুঃখ নাহি আর। বর পাইয়া কামার হইল হরষিত, মেলানি করিয়া গেল আপন পুরিত। বুদ্ধিতে সাগর চান্দ বিচারে পণ্ডিত, হেন জনে কামারে ভাণ্ডিল আচম্বিত। চালে যত পক্ষী সারি সারি চরে, 22 গজ দেওয়াল শোভে চারিধারে। বড় বড় পাইকগণ সংগ্রামে চাতুরী, হাতে অস্ত্র চারিদিক দিলেক প্রহরী। গাড়ুরিয়া ওঝাও থুইল চারিপাশে, যাহার নাম লইলে সর্ব পালায় তরাসে। রাজ্যের ঠাকুর চান্দ মনে বড় রঙ্গ, ঘরের চারিধারে থুইল পোষানিয়া কঙ্ক। কা কা করিয়া উচ্চস্বরে ডাকে, পোষানিয়া ময়ূর বেড়ায় ঝাঁকে ঝাঁকে। অতি উচ্চ লোহার ঘর যেন দেউল, চারিদিকে থুইল পোষানিয়া নেউল। ঝাঁকে ঝাঁকে বেড়ায় নেডল ঘরের বাহিরে ফেরে, সর্পের লাগ পাইলে বিকট দন্তে ছেড়ে। হেন মতে লোহার ঘর করিয়া সন্ধান, আপন আবাসে চান্দ করিল পয়ান। এখানে শেষ হলো 16 নম্বর পালা, এবং তার সাথে সাথেই শেষ হলো আজকের পর্ব। এর পরের দিন আমরা মনসামঙ্গল কাব্যের 17 নম্বর পালা থেকে পড়া শুরু করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।